মনের কথা। ভালোবাসার আসল সৌন্দর্য লুকিয়ে থাকে মনের গভীরে। আমরা অনেক সময় মুখে বলতে পারি না, কিন্তু হৃদয়ে সবসময় ভালোবাসার ভাষা বুঝে। সে যখন পাশে থাকে মনে হয় সব ঠিক হয়ে যাবে, আর যখন দূরে থাকে তখন প্রতিটা নিঃশ্বাসেও তার অভাব অনুভব হয়। ভালোবাসার গল্প সবসময় পূর্ণতা পায় না, কিছু সম্পর্ক অসম্পূর্ণই থেকে যায়, কিন্তু সেটাই ভালোবাসার প্রকৃত সৌন্দর্য। অসমাপ্ত ভালোবাসা কখনো মনের গভীর থেকে হারিয়ে যায় না, বরং সময়ের সাথে আরো বেশি শক্তিশালী হয়। ভালোবাসা সবসময় কথা বলে না, কখনো কখনো নীরবতাই সবচেয়ে বড় ভাষা হয়। যখন দুজন মানুষ একে অপরকে ভালোবাসে তখন অনেক সময় শুধু একে অপরের পাশে থাকাই যথেষ্ট, কারণ সত্যিকারের অনুভূতি শব্দের চেয়েও বেশি শক্তিশালী। গল্প 14, ফিরে পাওয়ার আনন্দ। ভালোবাসা কখনো কখনো হারিয়ে যায়, আবার একদিন ফিরে আসে। ফিরে পাওয়ার আনন্দ শুধু তারাই বোঝে যারা সত্যিকারের ভালোবেসেছে। দূরত্ব যতই থাকুক, যদি ভালোবাসা সত্যি হয় তাহলে একদিন না একদিন সে ফিরে আসবেই। গল্প 15, প্রেম মানে একে অপরের জন্য সরি রিপিট প্রেম মানে একে অপরের জন্য বদলে যাওয়া। ভালোবাসা মানে নিজের অহংকার ত্যাগ করা, একে অপরের জন্য বদলে যাওয়া। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দুজন মানুষ একে অপরের জন্য নিজেকে একটু একটু করে পরিবর্তন করতে শেখে। গল্প 16, ছোট ছোট মুহূর্ত। ভালোবাসা মানে বিশাল কিছু নয়, বরং ছোট ছোট মুহূর্তের আনন্দ। একসাথে বসে গল্প করা, হাত ধরে হাঁটা, কিংবা এক কাপ চা ভাগ করে খাওয়াই ভালোবাসার আসল সৌন্দর্য। গল্প 17, সেরা উপহার। ভালোবাসার সবচেয়ে বড় উপহার হলো সময়। দামি উপহার নয়, বরং একে অপরের জন্য সময় দেয়া, একসাথে হাসা কাঁদা, এগুলোর চেয়ে বড় আর কিছুই হতে পারে না। গল্প 18, বিশ্বাসের বন্ধন। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা বিশ্বাসের বন্ধন। সম্পর্ক তখনই টিকে থাকে যখন বিশ্বাস থাকে, যখন দুই হৃদয় একে অপরের প্রতি সম্পূর্ণ আস্থা রাখে। গল্প 19, চিরস্থায়ী স্মৃতি। ভালোবাসার কিছু মুহূর্ত চিরস্থায়ী হয়ে থাকে, কিছু কথা, কিছু অনুভূতি কখনো ভোলা যায় না। যত বছরই কেটে যাক, সত্যিকারের ভালোবাসা স্মৃতির পাতায় অমর হয়ে থাকে। গল্প 20, ভালোবাসা মানে শান্তি। ভালোবাসা মানে শুধু উত্তেজনা নয়, বরং শান্তি। যখন ভালোবাসার মানুষটা পাশে থাকে তখন মন শান্ত হয়ে যায়। তার একটা হাসি পৃথিবীর সব দুঃখ ভুলিয়ে দিতে পারে। গল্প 21, শেষ ট্রেনের অপেক্ষা। রাতে স্টেশনে একা দাঁড়িয়েছিলাম, ট্রেন আসবে ঠিক 10 মিনিট পর। হঠাৎ পেছন থেকে পরিচিত কণ্ঠ, চলে যাচ্ছ? পেছনে ফিরে দেখি সে, যার জন্য বছরের পর বছর অপেক্ষা করেছি। চোখে জল, কণ্ঠ কাঁপছিল। তুমি আসবে জানতাম না। সে হাসলো, বলল, তুমি চলে গেলে আমি কার জন্য অপেক্ষা করব? ট্রেন এলো, কিন্তু আমি উঠলাম না। কিছু ভালোবাসা ট্রেনের থেকেও গুরুত্বপূর্ণ। গল্প 22, হারিয়ে যাওয়া চিঠি। পুরনো বইয়ের ভেতর একটা চিঠি পেলাম, হলুদ হয়ে যাওয়া কাগজ, তবু স্পষ্ট লেখাগুলো। তুমি কি জানো, আমি আজও তোমায় ভালোবাসি। থমকে গেলাম আমি। এত বছর পরেও সেই চিঠির অনুভূতি বদলায়নি। হয়তো কিছু ভালোবাসা হারিয়ে যায় না, শুধু অপেক্ষা করে ঠিক সময় খুঁজে পাওয়ার জন্য। গল্প 23, প্রথম বৃষ্টি, শেষ দেখা। সেদিন হঠাৎ বৃষ্টি নেমেছিল। আমরা ছাতার নিচে দাঁড়িয়েছিলাম, চোখে চোখ, ঠোঁট কাঁপছিল কিছু বলতে। সে বলল, তোমার জন্যই হয়তো অপেক্ষা করছিলাম। তারপর সময় স্রোতে হারিয়ে গেলাম দুজন দুই দিকে। আজ এত বছর পরেও যখন প্রথম বৃষ্টিটা নামে তারপর সময়ের স্রোতে হারিয়ে গেলাম দুজন দুই দিকে। আজ এত বছর পরেও যখন প্রথম বৃষ্টি নামে মনে হয় যদি ফিরে যাই সেই দিনে, সেই মুহূর্তে। গল্প 24, হাত ধরে থাকাকে গল্প 24, হাত ধরে থাকা। সে বলেছিল জীবন ভর আমার হাত ধরে থাকবো। সরি রিপিট হাত ধরে থাকা। সে বলেছিল জীবন ভর তোমার হাত ধরে থাকবো।
কিন্তু সময় বদলে গেল, সম্পর্ক হারিয়ে গেল, দূরত্ব তৈরি হলো। অনেক বছর পর আবার দেখা হলো ভিড়ের মধ্যে। আচমকা আমার হাতটা ধরলো, বলল, তুমি কি জানো, আমি হাত ছেড়ে দিইনি, সময়ই কেবল আমাদের আলাদা করেছে। ভালোবাসা হয়তো রূপ বদলায়, কিন্তু অনুভূতি রয়ে যায়। গল্প অপেক্ষার শেষ রাত। সে বলেছিল আমি ফিরে আসব। আমি রাতের পর রাত তার অপেক্ষায় জেগে থাকতাম, জানালার দিকে তাকিয়ে থাকতাম। একদিন খবর এলো সে আর ফিরবে না। বিশ্বাস করতে পারিনি, কিন্তু পরের রাতেই দরজার সামনে দাঁড়িয়ে থাকা চেহারাটা দেখে বোঝার চেষ্টা করলাম। অপেক্ষার শেষ রাতেও কখনো শেষ হয়। ভুল সময়ে ভালোবাসা। আমরা দুজন দুজনকে ভালোবেসেছিলাম, কিন্তু সময় আমাদের জন্য সঠিক ছিল না। সে নিজের স্বপ্ন পূরণে ব্যস্ত, আর আমি বাস্তবতার সাথে লড়াই করছি। একদিন সে বলল, একদিন হয়তো ঠিক সময় ফিরে আসব। আমি হাসলাম, বললাম, ভালোবাসার জন্য সময় ঠিক করতে হয় না, শুধু সাহস লাগে। সে কিচ্ছু বলল না, চলে গেল। কিছু ভালোবাসা হয়তো শুধু ভুল সময়ই আসে। গল্প 27। পুরনো ঠিকানায় নতুন চিঠি। পুরনো বাড়িটা এখন অন্য কেউ কিনে নিয়েছে। আমি জানি সে আর এখানে থাকে না, তবু প্রতি বছর ঠিক একই দিনে এখানে এসে একটা চিঠি রেখে যাই। জানি সে আর পড়বে না, তবু লেখার অভ্যাসটা ছাড়তে পারিনি। হয়তো ভালোবাসার কিছু গল্প শেষ হয় না, শুধু গল্পের চরিত্রগুলো বদলে যায়। ভালোবাসার গান। সে সব সময় বলতো, তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো তবে একটা গান লিখে দিও। আমি লাজুকভাবে হাসতাম। সে চলে গেল, অনেক বছর কেটে গেল। আজও আমি তার জন্য একটা গান লিখিনি, কারণ আমি জানি সে গান শুনতে ফিরবে না, শুধু প্রতিশ্রুতিটাই বাকি রয়ে গেল। ছোঁয়ার আগেই হারিয়ে যাওয়া। কিছু ভালোবাসা থাকে খুব কাছাকাছি, কিন্তু কখনো ছোঁয়া যায় না। আমরা দুজন পাশাপাশি হাঁটতাম, কথা বলতাম, একে অপরকে বুঝতাম, কিন্তু কখনো ভালোবাসার কথা বলিনি। একদিন সে অন্য কাউকে ভালোবেসে চলে গেল। আমি হাসলাম। মনে হলো কিছু ভালোবাসা শুধু দূর থেকেই সুন্দর, বেশি সুন্দর। প্রতিদিন বিকেলে আমরা একসাথে চা খেতাম। সে বেশি চিনি খেতে ভালোবাসতো, আমি কম। সে বেশি কথা বলতো, আমি শুনতাম। একদিন হঠাৎ সে চলে গেল। এক কাপ চা পড়ে রইল টেবিলে। আজও আমি চিনি কম দিয়েই চা বানাই, কিন্তু সে একা বসে সেই অতীতটাকে খুঁজি আমি, যেখানে আমরা দুজন ছিলাম। এক কাপ চা ছিল, আর ছিল একটা অসম্পূর্ণ গল্প।